ভগবতে বাসুদেবায় নমো নমঃ। একাদশ সূক্ত একবিংশ অধ্যায় উদ্ধব উবাচ। উদ্ধব কৃষ্ণ মুখ চাই বলোই শিরে কর দে, ভোলানাথ দেব তোর বাণী বিধি তোমার গভণী, কর্তব্য কর্মে গুণ হই নিষেধ দোষ পূজয়ী, স্বর্গ নরক বেরি মার্গে উপনিষদ ব্রহ্ম ভাগে, কর্ম সাধন্তি নানা মতে অন্তে গন্তি বেরি পথে, এ বেদ জগতে ঈশ্বর সংসার চক্রে মূলাধার, যে মার্গে গুণ দোষ সার এড়ে ন তুটই সংসার, তবু খুই পূর্বে শুনি এ কথা মান পরমাণী, সংশয় কলি ভ্রম চিতে ভোনাত অগ্রতে, এমন্তে উদ্ধব বচন শুনি কহন্তি ভগবান। শ্রী ভগবান বচন উদ্ধব এক চিতে শুন যোগল কর পরিত্রাণ, ভক্তি কর্ম জ্ঞান গেলি এ মতে যোগ মার্গে তিনি, এ তিনি পথ অন্য পথে উপায় ন দেখি জগতে, এ কথা শুনো মন দেই উত্তম শিষ্যে কহি, এ তিনি জগতর আগে শুন কহিবা বেদ ভাবে, আউ কর্মর ফল ত্যাগ করি বিষ্ণুর ভাবে চিত্তে ধরি, দিন বঞ্চই দৃঢ় ভাবে সে অধিকারী জ্ঞান যোগে, যার কাম ভব চিত্তে নির্বর্ত নহে কদা চিত্তে, তাহার কর্ম যোগ সার বেদ নির্মিত সংসার, আউ বিশেষ সুজর চিত্তে বৈরাগ্য সম্ভবে কিঞ্চিতে, তাহাকু বলি জ্ঞান যোগী নিলেপ জ্ঞান সুখ ভোগী, মুজাকু করাই সদয় তাহার মহাভাগ্য দয়, মো নাম শ্রবণ কীর্তনে শ্রদ্ধা পূজে তাবত বেদ অধিকারে কর্ম করিব এ সংসারে, এতিরি যোগ বিরততে কহিলি সুকর্ম উচিতে, সুধর্মে স্বভাবে যোগতে কদাচি কর্ম করে যেতে, সে কর্ম ফল আশাতে যজ কেবল চরণ ভজ, উদ্ধব রহে সে নিশ্চিতে নগমে সুখ দুঃখ পথে, স্বর্গ সম্পদে আশা নাই নরকে পড়িব সে কাহি, মো ভাবে রহে সে নিশ্চিতে কুকর্ম ন ভোজে তো চিতে, মুহিব সহিত রসকে সকল সিদ্ধি দেনি সকে, উদ্ধব চিতে অনুমান এণু সে স্বর্গবাসী জনে নিত্যে চিন্তন্তি দুঃখ মনে, ভারত ভূমি মধ্যে যাই মনুষ্য দেহ আপে পাই, ভক্তি যোগে অনুক্ষণে ভজিবু শ্রী কৃষ্ণ চরণে, আউ নরকবাসী এই মতে নিত্যে চিন্তন্তি হৃদয়তে,
দুর্লভ মনুষ্য শরীর নরক নিস্তারণ দ্বার আমি পাইবু তাহা কাহি পূর্বে অজিলা পুণ্য নাহি হেমন্ত স্বর্গ নরকে থাই নিত্য চিন্ত দদি চিত্তে ধ্যায়ি কর্ম সাধন তহি নাহি এণু বঞ্চন্তি নর দেহি মনুষ্য সাধি কর্ম যোগ স্বর্গ নরক বেলি ভোগ আউ এ বল বুঝি বুদ্ধ জনে এ বেলি দেখন্তি সমানে সংসার ঈশ্বর মায়া নিত্য চিন্তি বরুদে স্বর্গ নরক বেলি পথ কেবে ন করিব চিন্ত মনুষ্য দেহ মূঢ়ের অজ্ঞানে ভ্রম সংসার হউ যে মনুষ্য দেহ পাই আত্মার গতি ন জানাই বিষয় সঙ্গে যার আস সে দেহ প্রয়োজন কিস যে দেহ নরক নিপাতে তাহা ন ইচ্ছি কদাচিতে এণু এ নর দেহ পাই যাবত মৃত্যু ন ঘটাই তাবত জ্ঞান বৈরাগে মোর ভক্তি কর্ম যোগে বেগে মোর মুখ তোর মনুষ্য দেহ নয় চিত্র এ দেহ সর্বস্থিতি হেতু সংসার ভব শিশু সেতু আউ এ দেহ মুখে অংশ বসে অজ্ঞানে লোভ ফল আসে বৃক্ষ আবরি জমদুতে অমেঘ খড়গ বেরি হস্তে রাত্র দিবসে কাটি বড়ে বৃক্ষে উপরতি সমূলে এণু এ বৃক্ষে অংশ পক্ষী জমকি কর ঘাত লক্ষী আউ এ ফল লোভ ছাড়ি মনে সুজ্ঞানী নিজ সুখনে রাত্র দিবসে জরদতে আয়ুষ রতিরি হতে এ বলি বুঝি ধরে আকুল কল্পিত অন্তরে এ দেহ ধর্ম দূর করি অজ্ঞান চেষ্টা পরিহরি শান্তি সমাধি পূর্ব জ্ঞানে নিত্য নির্গুণ আত্মজ্ঞানে আও শান্তি সমাধি পূর্ব জ্ঞানে নিত্য নির্গুণ আত্মধ্যানে সর্বশরীর মধ্যে সার দুর্লভ নর কোণে বর সুলভ নব রূপ ঘটে বন্ধন ভব শিশু দুটে এ নাবে গুরু কর্মধার মুই অনুকূল সমীর এ মুক্ত নাব থাউ কুড়ে যেবান তরে ভব জড়ে সে বড়ি তাহাকু বলি আত্মঘাতী সংসার কূপে যে পতিত দুর্লভ দেহ সে বঞ্চিত এণু নির্বত হই প্রাণী সর্ববিষয় পরমাণি অভ্যাস বেড়ে অন্তর্গতে মনরু রুন্দিব দৃঢ় চিতে আউ এ সর স্বভাব চঞ্চল কেবে নর হে নিশ্চল আউ পবন গতি অনুরুদ্ধে শ্রম সাধন দৃঢ় বন্ধে পবন দ্বারে মন থই আসন দৃঢ় বন্ধে অভ্যাসে বস হতি তার প্রাণ ইন্দ্রিয় কর চঞ্চল মন এক ধরি সাধিব তত্ত্ব গুণ ধরি পরম যোগ এ সাধন অভ্যাসে মন
নিরূপণ আউ চঞ্চল তুর রোজে শোনে ক্রমে সুজাত দিনে দিনে অল্প অল্প অভ্যাসে মন পবন স্থাপি বসে আউ নিশ্চিন্তে রহে হই সংসারে সখী প্রায় হই আউ দেখি যত করণ এ ভব সাগর তারণ আউ প্রসন্ন হয়ে দেবে মন অসত্য দেখে ত্রিভুবন গুরু বচনে মন স্থির বিষয়ে বৈরাগ্য জাগর আউ নিরতে নিশ্চয় স্থির মন কর্মখণ্ড দুর্বাস সংকল্পে তুটে নিরবধি সমাধি যোগ পথ সিদ্ধি মন তুত জ্ঞানে আনি ভগতি যোগ পরমাণি মোর করি উপাস কীর্তন অর্চন বন্দনা আউ মন সংযম করি হৃদে আনন্দে দিয় মোর পাদে আনন্দে ভবিষ্যয়ে যে শোনে দুষ্ট সকলে যে বেনিন্দিত কর্ম করে সে পাপ মোর ধ্যান হরে মো নাম শ্রবণ কীর্তনে শ্রদ্ধা পূজে যার মনে আউ নির্দ্বন্দ্বে সব কর্ম তেজে কেবল দুধে মতে ভোজে সংকল্প ভব দুঃখ হয়ে যাহা চিরন্তে দুঃখ দিয়ে আর যে মিলিব কষ্টে আনন্দে সমর্পিব মতে বিরতি করি মোচরণে ভাবে বোঝিব লক্ষণে আমরুর ভবতি সমাজে মুতাঙ্ক দয় পঙ্কজে বসই কাম দূর করি নির্মল জ্যোতির পদরি কাম রহে তাঙ্ক কহে সংসার উত্তরে সে উপায়ে যে সকল ভূতে সকল কর্ম তৎক্ষণে দহি মোহর স্মরণে এভাবে বুঝি নিরবধি যতনে ভক্তি যোগ সাধিনি হউ এণু ভক্তি যোগ যেতে যে যদি ভজে দূর চিতে সে মহাশয়ে জগতে জ্ঞানী বৈরাগ্য মতে হউ এণু সংসারে যোগি জনে নির্মাণ পদ উপাদানে জ্ঞান বৈরাগ্য দূর করি মোর ভক্তি অনুসারী সর্বসংশয় নাশ করি মায়া সংসার জাতি ধরি আউ এণু ভক্ত মোর বেগে কল্পই স্বর্গ পবর্গে তার অধিক বাচ্চা যেতে মো পাদে ঘটতি সমস্তে আউ এণু মো ভাব যে জড়াই তার কল্পনা আউ কাই মোহি সম্পদ দেলে তারে তৈক্ষণে দূরে পরিহরে সকল ভাবে সুদার মুনির অপেক্ষ জ্ঞান তার আউ এণু নিষ্কম জার মতি
কান্ত ভগতী মোর কত যে জুনর শুভ শুভ নাই তার সংসারে নাই গুণ দোষ সে প্রাণী মোর বিশ্বাস এণু ভগতি যোগ পথে সে প্রাণী আশ্রয় করে মতে আউ সর্বসংকল্পতার মিলে যে মতে ভজই নিশ্চয় এণু তোর বচনে জ্ঞান বৈরাগ্য মানে কহিলি ভগতি লক্ষণ উদ্ধব সাবধানে শুন পামর হীন জগন্নাথ গীত প্রবদ্ধে ভাগবত যাহা কহিলি জনহিতে সুজনে শুন একচিতে উদ্ধব মাধব সম্বাদ শুনতে ইতি শ্রীমদ্ ভাগবতে মহাপুরাণে পরমহংসং সহিতায়ং বৈষয়িকং একাদশ স্কন্ধে ভক্তিযোগ তত্ত্বজ্ঞান কথন নাম একবিংশ অধ্যায়।